42% ডিসকাউন্টে মানে স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ, ভাই আসলে কি সত্যি নাকি? হ্যাঁ, এটা সত্যি, মানে অবিশ্বাস্য অফার না এটা মনে হচ্ছে অবিশ্বাস্য কিন্তু এটা বাস্তব। এবং আমি বলে দিচ্ছি যে বাংলাদেশের ইতিহাসে এই প্রথমবার 42% তাও স্যামসাং এর ফ্রিজ। আচ্ছা ভাই, এটা মানে আপনারা জানেন যে তুফান আসলে বেশিক্ষণ থাকে না, আর এটা কিন্তু তুফান অফার বছরের শেষ কতক্ষণের জন্য? মাত্র 24 ঘন্টা। 24 ঘন্টার জন্য, প্রথম 5 জন, আজকে রাত 9টা থেকে কালকে রাত 9টা পর্যন্ত। রাইট। আচ্ছা, এবং আমরা আবারও বলছি প্রথম 5 জন আপনারা কিন্তু এই অফারটা লুফে নিতে পারবেন। এই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে। ভাই শেয়ার করলে কিছু আছে নাকি? হ্যাঁ, শেয়ার করলে আমরা পুরস্কার দিব, শেয়ার করলে আমরা গিফট বক্স দেব, স্যামসাং এর পক্ষ থেকে গিফট বক্স। আচ্ছা, মানে অনেকে বলতে পারে ভাই এটা কি ছোট শোরুম? না ভাইয়া, এটা কিন্তু বিশাল একটা শোরুম। আপনাদের জন্য হোলসেল ইলেকট্রনিক্স সিটিতে চলে এসেছি, আর ধামাকা মেগা ডিসকাউন্ট চলছে। দর্শক, আমরা যেটা বলছিলাম মাত্র মানে 42% ডিসকাউন্টে স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ 42% আছে। এছাড়া আরো চমৎকার চমৎকার অফার আছে, আপনারা নিতে পারবেন। যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু জাস্ট কমেন্ট করে আমাদেরকে জানাবেন যারা লাইভে আছেন। দর্শক, স্যামসাং ব্র্যান্ডের ফ্রিজ আছে, এটা কিন্তু প্রথম ভাই 5 জনের জন্য থাকবে। রাইট। আচ্ছা, যারা ঢাকার বাইরে থেকে দেখছে তারা কি এই অফারে অংশগ্রহণ করতে? হ্যাঁ, এটা সারা বাংলাদেশে সবাই পাবে এটা। আচ্ছা, মানে ডিসকাউন্টের পরে আর কোনো অফার আছে কিনা ডেলিভারির বা দেখা যাচ্ছে? না, এটা আর কোনো অফার নাই। আচ্ছা, এটা অনলি এই দাম। যদি ঢাকার বাইরে নিতে চায় কাস্টমার উনি আমাদের যে ডেলিভারি চার্জ আছে সেটা উনি পেমেন্ট করে দিবেন। আচ্ছা, এটা কি আসলে 42% ডিসকাউন্ট কিনা আমাদের জন্য রেগুলার প্রাইস আর বর্তমান প্রাইস আমি একটু বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 49,900 টাকা রেগুলার প্রাইস। আর স্যামসাং এর এটা 20 বছরের ওয়ারেন্টি আছে কিন্তু। 20 বছর, এটা কিন্তু ইনভার্টার। রাইট। আচ্ছা, ডিজিটাল ইনভার্টারের এই চমৎকার ফ্রিজটা আপনারা দেখছেন দর্শক, 42% ডিসকাউন্টে। বর্তমান প্রাইস তাহলে কত আসছে? এটা বর্তমান প্রাইস আসবে হচ্ছে মাত্র 28,900 টাকা। 28,900 টাকা, এটা কিন্তু প্রথম 5 জন পাবেন। 28,900, রাইট। মানে আমি তো দেখছিলাম যে 31,900, তার থেকেও আরো ডিসকাউন্ট দিয়ে 28,900 টাকা। 28,900 টাকায়। এবং যখন 5 জন কেনা হয়ে যাবে, পরের 5 জন কিন্তু পাবে হচ্ছে 31,900 করে। মানে এটা প্রথম 5 জন কিন্তু যারা আগে আসবেন 28,900, আর পরের 5 জনের জন্য হচ্ছে 31,900। মানে আপনারা একটু খেয়াল করবেন অবশ্যই, কারণ প্রথম 5 জন থাকবে যারা আগে আসবে তাদেরকে 42% দেওয়া হবে। ওকে, আচ্ছা, যারা লাইভে আছেন, কে কোথা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করেন। এরকম অফার 42% ডিসকাউন্ট আমরা একটু মানে এটা কিন্তু স্যামসাং এর খুবই পপুলার একটা মডেলটার নামটা কি? এটা RB21। আচ্ছা, চমৎকার। যারা আসলে নিতে চান ভাই, আপনাদের মানে সব লোকেশন, কেউ যদি সরাসরি আসতে চায়? আমাদের শোরুম লোকেশন হচ্ছে আপনার শ্যামলী ক্লাব মাঠের পাশে আছে, আচ্ছা, আদাবর থানার পাশে আছে, রিং রোডে আছে, এছাড়া মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটির অপোজিটে আছে। আচ্ছা, মানে এই রোডে 3টা শোরুম আছে। আপনারা দর্শক যারা সরাসরি আসবেন, কালকে কয়টা থেকে খোলা আছে শোরুম? আগামীকাল সকাল 10টা থেকে খোলা আছে। আচ্ছা, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। যারা আগে আসবেন, কেউ যদি দেখা যাচ্ছে অনলাইনে বুকিং দিয়ে রাখতে চায় করতে পারবে। সেক্ষেত্রে সিস্টেমটা কি এখন যদি বুকিং দিয়ে রাখতে চায়? সিস্টেম হচ্ছে যে উনি আমাদের যে বিকাশ নাম্বার আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে, এগুলো বিকাশ নাম্বার, উনি বিকাশে পেমেন্ট করতে পারবেন। আর লাইভ শেয়ারে কি কিছু গিফট আছে? লাইভ শেয়ারের জন্য আমি যেটা বলছিলাম, যারা বেশি বেশি শেয়ার করবে, আচ্ছা, স্যামসাং এবং হোলসেল যতভাবে এই ধরনের গিফট বক্স দেওয়া হবে। আচ্ছা, যারা শেয়ারের জন্য বেশি বেশি শেয়ার করবেন তাদের জন্য স্যামসাং এর পক্ষ থেকে গিফট বক্স এবং ভালো একটা গিফট বক্স থাকবে। আচ্ছা, ওকে। তো দর্শক অবশ্যই শেয়ার করে ফেলবেন। আর ভাই, আমি আরেকটা শুনলাম যে ওয়াশিং মেশিন নাকি আপনারা পানির দামে ওয়াশিং মেশিন দিচ্ছেন? আমরা পানির দামে ওয়াশিং মেশিন দিচ্ছি, এবং আপনি জেনে অবাক হয়ে যাবেন যে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো মাত্র 4,899 টাকায় আমরা ওয়াশিং মেশিন দিচ্ছি। 4,899 টাকায় ওয়াশিং মেশিন, 2 বছর গ্যারান্টি, 2 বছরের গ্যারান্টি সহকারে, হোম সার্ভিস। মাথা নষ্ট করা দর্শক, মানে এবং এটা শুধু কাপড় ওয়াশ করবে না, কাপড় শুকাবেও, কিন্তু কাপড় শুকিয়েও দিবে। আচ্ছা, চমৎকার। আমরা ফ্রিজ তো দেখলাম, তাহলে ওয়াশিং মেশিনটা দেখাই দিই। দর্শক যারা আপনারা নিতে চান ফ্রিজ, সব ফ্রিজে কিন্তু ডিসকাউন্ট আছে। আপনারা শোরুম ভিজিট করলে দেখতে পাবেন। দেখেন, বড় ফ্রিজ গুলোতেও কিন্তু ডিসকাউন্ট অফার আছে। আমরা এক এক করে আপনাদেরকে বলে দিব। যারা লাইভে আছেন, কে কোথা থেকে আছেন, আমাদেরকে জাস্ট একটু কমেন্ট করে জানাবেন। এই যে সেই অফার মূল্যের ফ্রিজ, আমরা আবারও বলছি, দেখেন এই ওয়াশিং মেশিন রেগুলার প্রাইস কিন্তু হচ্ছে 8,000 টাকা, আর অফার মূল্য হচ্ছে 6,490। যারা প্রথম 5 জন আসবেন, তাদের জন্য হচ্ছে মাত্র 4,899 টাকা। 4,899 টাকা। পরের 5 জনের জন্য সেটা হবে 5,490 টাকা। আচ্ছা, ডিপ ফ্রিজ কি অফারে আছে কিনা জানতে আছে? ডিপ ফ্রিজ অফারে আছে। জি, ডিপ ফ্রিজ অফারে আছে, আপনি নিতে পারবেন। আমরা আবারও বলছি, এটা হচ্ছে কত লিটার ক্যাপাসিটির ওয়াশিং মেশিন? এটা হচ্ছে আপনার 3 কেজি। 3 কেজির ওয়াশিং মেশিন। ব্যাচেলর বা যারা হাজবেন্ড ওয়াইফ আছেন তাদের জন্য মোটামুটি 3 কেজি, 3 থেকে 4 টাকা পর ওয়াশ করা যাবে এবং শুকানো যাবে। খুবই চমৎকার। ভাইয়া, গিফট বক্সে কি আছে শেয়ার করলে? গিফট বক্সে হচ্ছে আপনি 9টা বক্স পাবেন,
আপনি ফ্রিজের বা অন্যান্য যে খাবার স্টোরেজ করার জন্য রাখা যাবে। এই ধরনের 9টা বক্স পাওয়া যাবে। আচ্ছা 9টা বক্স কিন্তু পাওয়া যাবে। লাইভ অবশ্যই শেয়ার করবেন। 9 কেজির ওয়াশিং মেশিন নিতে চাই, দাম কত জানাবেন? হ্যাঁ অবশ্যই আমরা জানাবো। আচ্ছা 9 কেজির ওয়াশিং মেশিন অফার আছে, আমাদের সঙ্গেই থাকুন, আমরা দেখাচ্ছি আপনাদের। আচ্ছা এরপরে আমরা কি দেখাতে পারি ভাই? জি এরপরে হচ্ছে আমরা দেখাবো হচ্ছে ডিপ ফ্রিজ। আচ্ছা ডিপ ফ্রিজে দেখি কি অফার আছে। ডিপ ফ্রিজে কিন্তু আমরা মানে পাগলা অফার দিচ্ছি। ডিপ ফ্রিজ আরো বছরের শেষ এবং সর্বশ্রেষ্ঠ অফার। আচ্ছা এটা হচ্ছে বিখ্যাত কোম্পানি শার্প জাপানিজ কোম্পানি। ওকে শার্পের ডিপ ফ্রিজ হচ্ছে 110 লিটার ক্যাপাসিটি। 110 লিটার ক্যাপাসিটি। প্রথম 5 জনের জন্য থাকবে মাত্র 24,900 টাকা। মাত্র 24,900 টাকায় ডিপ ফ্রিজ। কত লিটার ক্যাপাসিটি? এটা 110 লিটার। 110 লিটার ক্যাপাসিটি। শার্প কোম্পানি কিন্তু। শার্প কোম্পানির। সো এত কম দামে এটা কখনোই কিন্তু পাওয়া যাবে না। ওকে শেষ সুযোগ। আচ্ছা আর ওকে। পরের 5 জনের জন্য থাকবে 25,900 টাকা। আচ্ছা আমাদের সাথে আরেক ভাই কমেন্ট করেছে, উনি বলছে যে RB21 218 লিটারের প্রাইসটা কত বলেছেন? আমরা যেটা একটু আগে বললাম যে ওইটাই কিন্তু ডিসকাউন্ট প্রাইসে বলছি। এটা কিন্তু আমরা যেটা 42% ডিসকাউন্ট দিয়ে আপনার যে রেড কালার মাত্র 28,900 টাকা প্রথম 5 জন, আর পরে 5 জন থাকবে 31,900 টাকা। আচ্ছা টিভিতে কোনো অফার আছে কি? হ্যাঁ টিভিতে অফার আছে। সকল প্রোডাক্টে আপনার টিভি থেকে শুরু করে ওয়াশিং মেশিন, ডিপ ফ্রিজ সব প্রোডাক্টে ডিসকাউন্ট অফার। রাইট। এবং আপনি একটা জিনিস বলে রাখি যে আমরা কিন্তু আসছি কিছুক্ষণ পর, আমরা আসবো। সেটা হচ্ছে যে আমরা যখন গরমে কালে যে এসি না কিনে, যারা শীতকালে যারা এসি কিনে, মানে যারা বুদ্ধিমান মানুষ, এসি তো দেখেন ওই যে অফার আছে ঝুলে আছে, আমরা বিশাল ডিসকাউন্ট ওয়েট করছে। আর এটা শুধুমাত্র আগামী কালকে রাত 9টা পর্যন্ত। রাইট, শুধু একদিনের জন্য। মানে অলরেডি আজকে থেকে রাত 9টা শুরু হয়েছে, কালকে রাত 9টা এটা শেষ হয়ে যাবে। কারণ আমাদের কাছে তো অনেক বেশি প্রোডাক্ট নাই, আমরা চাইলেও কিন্তু পারবো না, কারণ সবাইকে দেওয়া সম্ভব না, কারণ এটা প্রচুর মানুষের গ্যাদারিং হয়ে যায়। আচ্ছা আচ্ছা সবাই চায়। তো আমরা এরপরে ডিপ ফ্রিজ গুলো আমরা দেখাচ্ছি। যেমন এই ফ্রিজটা দেখেন আপনি, এটা হচ্ছে বিখ্যাত ব্র্যান্ড হায়ারের। আচ্ছা হায়ারের, এটা ব্ল্যাক কালার। ওকে, মানে অসাধারণ একটা কালার এবং ফুললি কিন্তু গ্লাস ডোর। আচ্ছা, এবং খুবই চমৎকার এই ফ্রিজটা। ওকে, এটার দাম আমরা রাখছি প্রথম 5 জনের জন্য ওকে মাত্র 30,900 টাকা। প্রথম 5 জনের জন্য 30,900 টাকায়। রাইট। এই যে রেগুলার প্রাইস দেখেন 37,400। 175 লিটার নাকি? 175 হচ্ছে মডেল গ্রোস ক্যাপাসিটি। আর সাইজটা হচ্ছে আপনার 146 লিটার। 30,900 টাকা। আমি ভুল করছি, প্রথম 5 জনের জন্য 29,900 টাকা। 29,900। আর পরের 5 জনের জন্য 30,900 টাকা। প্রথম 5 জনের জন্য 29,900, পরের 5 জনের জন্য 30,900। আর এই পাশে আমাদের আরো কিছু আছে। বিখ্যাত কোম্পানি প্যানাসোনিক আছে, জাপানিজ ব্র্যান্ড। প্যানাসোনিকের আমাদের যে অফারটা আছে সেটা প্রথম 5 জনের জন্য 33,900। আচ্ছা, এটা ক্যাপাসিটি 150 লিটার। 150 লিটার। আর পরের 5 জনের জন্য 34,900 টাকা। 34,900। ভাই এসিতে কত পার্সেন্ট ডিসকাউন্ট আছে? এসিতে আমাদের ডিসকাউন্ট আছে সর্বোচ্চ 35%। 35% পর্যন্ত ডিসকাউন্ট আছে। বছরের শেষ এবং সেরা অফার। আচ্ছা ওকে। আচ্ছা এই পাশে আরো একটা হিটাচি আছে, জাপানের বিখ্যাত ব্র্যান্ড। ওকে, এটার দাম হচ্ছে আমরা 41,000 বিক্রি করছি, কিন্তু আমাদের যে এই ব্লকবাস্টার অফারে 24 ঘন্টার জন্য আমরা রাখবো মাত্র প্রথম 5 জনের জন্য 34,900। 34,000 প্রথম 5 জন। 900। হ্যাঁ। আচ্ছা তারপরের 5 জনের জন্য 35,900। 35,900। আচ্ছা ওকে, আমরা জাস্ট বলে যাচ্ছি এক এক করে, কারণ অনেক প্রোডাক্ট দেখাতে হবে। যাদের যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে রাখবেন। বড় ফ্রিজও অফার আছে। হ্যাঁ বড় ফ্রিজে অফার আছে, যেমন হায়ারের এই ফ্রিজটা, এটা কিন্তু ধামাকা, বিশাল ধামাকা। আচ্ছা আপনার ওই আমরা যেটা দেখিয়েছেন ব্ল্যাক কালারটা, এটা হোয়াইট কালার। এটা ওকে 175 লিটার। এটা কিন্তু আমরা দিচ্ছি মাত্র আপনার 25,900 টাকা। আচ্ছা 25,900 টাকায়। পরের 5 জন। আর প্রথম 5 জন পাবে 24,900। 24,900 টাকায়। দর্শক মাথা নষ্ট করা হবে। কিন্তু আসলে আমরা কল্পনা করতে পারি না যে এত বড় কোম্পানির ফ্রিজ এত সস্তায় পাওয়া যায়। আচ্ছা ওকে, একমাত্র সম্ভব হচ্ছে আপনার কারণে। কিন্তু মানে অনেকে বলছে ভাই এত ডিসকাউন্ট দিচ্ছেন, প্রোডাক্টগুলোর সাথে কি অফিশিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে কিনা? প্রতিটা প্রোডাক্টের সঙ্গে অফিশিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে। আচ্ছা ওয়ারেন্টি গ্যারান্টি সব কিন্তু ব্র্যান্ড, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড। আচ্ছা ওকে, সবগুলো কিন্তু ব্র্যান্ডের প্রোডাক্ট আপনারা হোলসেল ইলেকট্রনিক্সে কিন্তু পেয়ে যাবেন। আর যারা একটু বড় চায়, এই যে যেমন প্যানাসোনিক আছে। কত লিটার? এটা 300 লিটার। 300 লিটার ফ্রিজ যারা চাচ্ছেন প্যানাসোনিক ব্র্যান্ডের, এটার রেগুলার প্রাইস তো অনেক, আমরা রেগুলার প্রাইসে না যাই। অনেক প্রাইস, এটা রেগুলার প্রাইস, কিন্তু আমরা ওই প্রথম 5 জনকে দিব মাত্র 56,900 টাকায়। 56,900 টাকায় আপনারা কিন্তু এই 300 লিটার ফ্রিজটা নিতে পারবেন। যদি শার্প চায়, আচ্ছা শার্প যদি নিতে চান, শার্পে কিন্তু ধামাকা অফার আছে। আচ্ছা এটা 300 লিটার ক্যাপাসিটি শার্পেরটা। এটার জন্য কিন্তু আমাদের ধামাকা অফার হচ্ছে মাত্র 46,900।
900 টাকা 300 লিটার ফ্রিজ। 300 লিটার ফ্রিজ। আর পরের পাঁচজন পাবে হচ্ছে 47900। 47900 টাকায়। আচ্ছা, হায়ার ক্লিন কুল দ্যাটটনের দাম জানতে যাচ্ছে। হায়ার ক্লিন কুল দ্যাটটনের দাম আমরা বলবো, অবশ্যই বলবো। আচ্ছা, আমরা একটু পরে আসতেছি। হ্যাঁ, আমরা একটু এসির দামটা বলে দেই। আচ্ছা, এসি যারা নিতে চান, শীতে এসির দাম কমে, এটা অনেকেই বলে। আসলে কতটুকু কমেছে আমরা একটু দেখি। হ্যাঁ, আমরা এই যে আমরা গরমে বিক্রি করি 72990 টাকা করে। এটা ক্লিন কুল হায়ারের দ্যাটটন ক্লিন কুল, এটা আমরা বিক্রি করব মাত্র 56542 টাকা। 56542 টাকা ক্লিন কুল দ্যাটন। এটা কি শুধু এসির দাম? শুধু এসির দাম। ইনস্টলেশনটা আপনার নিবে, ফিটিং 1500 টাকা নিবে। আচ্ছা, ফিটিং 1500 টাকা নিবে। আমরা আবারও বলছি, হায়ার দ্যাটন ক্লিন কুল যারা ট্রিপল ইনভার্টার নিতে চান, এটার প্রাইস পড়বে হচ্ছে 56542 টাকা। তবে হায়ারে কিন্তু আরেকটা মডেল আছে যেটা কিন্তু আপনার খুব প্রিমিয়াম মডেল, মানে বাংলাদেশে এটা প্রচুর জনপ্রিয় মডেল। এটা আপনার ব্যাকটেরিয়া ভাইরাস সহ আপনাকে নিরাপদ রাখবে, এটা হেলদি এয়ার দিবে আপনাকে। সেটা হচ্ছে ইউভি কুল। ইউভি কুল আমরা সবাই জানি ইউভি কুল। হায়ারের ইউভি কুল মেগা ডিসকাউন্ট। এটা কি দ্যাটন? হ্যাঁ, এটা দ্যাটন। আচ্ছা, দ্যাটন এটাও ইনভার্টার হবে, তাই তো? রাইট। আচ্ছা, দ্যাটন ইনভার্টার, এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র 65000। না, কিন্তু প্রথম 5 জনের জন্য এটা হবে মাত্র 60990 টাকা। 60990 টাকা প্রথম 5 জনের জন্য। প্রথম 5 জনের জন্য কিন্তু 60990 টাকা, 15000 টাকা এক এসিতে ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, চমৎকার চমৎকার। ডাবল ডোরের ফ্রিজ আছে, আমরা দেখাবো ভাইয়া। দোকানের জন্য কি গ্লাস ডোর ফ্রিজ আছে কি? দোকানের জন্য? না, দোকানের জন্য গ্লাস ডোর ফ্রিজ না। দোকানের জন্য এটা হবে না ভাইয়া। আমরা আরেকটা এসি দেখাতে পারি, সেটা হচ্ছে আপনার অ্যান্টি ডাস্ট কুল। অ্যান্টি ডাস্ট কুল, রাইট। এটা কিন্তু আপনার যে ময়লা ধুলাবালু আপনার রুমের যেগুলো, এগুলো সে কিন্তু ক্লিন করবে। এটাও দ্যাটন। রাইট, দ্যাটন। এটা হায়ারের। এটাও ইনভার্টার। এটা ইনভার্টার 10 বছরের গ্যারান্টি। এটা প্রথম 5 জনের জন্য কত? এটা মাত্র 56932 টাকা। 56932 টাকায়। এটা কিন্তু আপনার ইতিহাসের সেরা অফার বলা যায়। সেরা অফার। দর্শক শেয়ার করবেন, শেয়ার করলে কিন্তু। আর আমাদের কাছে কিন্তু ওই বিখ্যাত জাপানিজ ব্র্যান্ড, আচ্ছা, ডাইকিন আছে। ডাইকিনে কিন্তু আপনার আমাদের 1.5 টন আছে, 1 টন আছে। আচ্ছা, এবং আপনার 1 টন কিন্তু আমরা দিচ্ছি আপনার 35% ডিসকাউন্ট প্রায়। আচ্ছা, ডাইকিনে চলছে 35% ডিসকাউন্ট দর্শক। এবং এখানে কিন্তু আমরা দিব মাত্র 1 টন 46735 টাকা। 46735 দাম টাকা, হচ্ছে 71900। আচ্ছা, দেখেন মানে এত পরিমাণ ডিসকাউন্ট ডাইকিন ফ্রিজ মানে এসিতে। যারা এরপরে 5 জন কিনবে তারা পাবে 1000 টাকা বাড়বে, 47900 টাকা। 1000 টাকা করে বাড়বে, মানে প্রথম 10 জন যেটাই আসবেন সেটাতেই কি? প্রথম 5 জন, মানে প্রথম 5 জন, তারপরের 5 জন আর কি। রাইট। আর ডাইকিন ডেটটন যেটা আছে, এটা হচ্ছে আপনার 95900 টাকা। এটা আমাদের অফার মূল্য পড়বে মাত্র 62900 টাকা। 62900 টাকা ডেটটন। ওকে, তো এখানেও প্রায় 35% ডিসকাউন্ট। 35% ডিসকাউন্ট রয়েছে। আপনারা দর্শক যারা গ্রি লাভার, মানে গ্রিকে যারা ভালোবাসে, গ্রি যারা নিতে চান, দেখি গ্রিতে কি অফার আছে। কিন্তু আমাদের কাছে বিশাল অফার আছে। আমি গ্রির আমাদের সবগুলো মডেল মনে এখানে ডিসপ্লেতে নাই। আচ্ছা, আমরা ডেটটন দিয়ে শুরু করি। এই যে গ্রি ডেটটন ইনভার্টার জনপ্রিয়। আচ্ছা, সবচেয়ে জনপ্রিয় গ্রি ডেটটন ইনভার্টার আপনার 79390 টাকা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস। বিক্রি হয়েছে। এইটা আমরা দিব মাত্র 63512 টাকা প্রথম 5 জনের জন্য। 63512 টাকা প্রথম 5 জনের জন্য। ডেটটন ওয়াইফাই ইনভার্টার। ওয়াইফাই ইনভার্টার যে কোনো জায়গা থেকে কন্ট্রোল করতে পারবে। রাইট, স্মার্ট এসি। আচ্ছা আচ্ছা, 10 বছরের গ্যারান্টি পাবে। 63512 টাকা ডেটটন গ্রি ইনভার্টার। আর যদি কেউ এটা নন ইনভার্টার চায়, আচ্ছা, ডেটটন তাহলে আছে আমাদের কাছে গ্রি নন ইনভার্টার ডেটটন 53592 টাকা। 53592 টাকায় গ্রি ডেটটন নন ইনভার্টার আপনারা নিতে পারবেন। ওকে, আর গ্যারান্টি ওয়ারেন্টি তো যা থাকে থাকবেই। আবার 2 টনও আছে আমাদের কাছে। আচ্ছা, গ্রি যদি 2 টন ইনভার্টার নিতে চায়, এটা প্রায় 18000 টাকা ডিসকাউন্ট পাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 75990 টাকা পাবে। 75990 টাকা আপনারা কিন্তু মেগা ডিসকাউন্টে নিতে পারবেন। রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা যাই, এরপরে আমরা কি দেখাবো? এরপর আমরা ওয়াশিং মেশিন গুলো দেখাতে পারি। ওয়াশিং মেশিন, যেহেতু শীতের সময়, এখন অনেকে ওয়াশিং মেশিন টিভিতে তারপরে আসছি আমরা ওয়াশিং মেশিন দেখি। ওয়াশিং মেশিনে আমাদের মানে সবচেয়ে ভালো একটা মানে মডেল আছে, আমি দেখাতে পারি। শার্পের ওয়াশিং মেশিন, কিন্তু শার্পের উপর আর মডেল হয় না। এটা কিন্তু শার্পের বিখ্যাত একটা মডেল, 7 কেজি। 7 কেজির একটা মডেল। রাইট। এটা আমরা নরমালি বিক্রি করি হচ্ছে 27900। আচ্ছা, ডিসকাউন্ট দিয়ে 25900 টাকা। আচ্ছা, কিন্তু এখানে কিন্তু একটা মজার ব্যাপার আছে। ওই যে প্রথম 5 জন যেটা, আচ্ছা, এখানে প্রথম 5 জনের জন্য মাত্র 23900। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। প্রথম 5 জনের জন্য মাত্র 23900 টাকা। প্রথম 5 জনের জন্য 23900 টাকা। আচ্ছা, 23900 টাকা আপনারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ওকে। তো যারা আসলে নিতে চান, সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন। ওকে, আচ্ছা, ওকে। তো ওকে, ফাইন। এরপরে আমাদের 5 বছরের 10 বছর গ্যারান্টি কিন্তু পাবে কাস্টমাররা। 10 বছর গ্যারান্টি পাবে। ওকে। আর এরপরে আমাদের কাছে ওয়ালটনের একটা আছে 7 কেজি।
এটা পড়বে মাত্র 21,279 টাকা। 21,200, এটা কত লিটার? 7 কেজি। 7 কেজির 21,279 এটা টাকা। মার্কেট চ্যালেঞ্জ করে বলছি, আচ্ছা, বাংলাদেশে কোনো জায়গায় এর ধারে কাছেও পাবে না কিন্তু এই দামে আপনারা পাবেন না। নেভার। আচ্ছা আচ্ছা, ওকে, 7 কেজির ওয়াশিং মেশিন। ওকে, আমরা যদি এর পাশাপাশি এখানে দেখি, এখানে আমাদের বিখ্যাত ব্র্যান্ড স্যামসাং এর আছে। স্যামসাং এর এটা হচ্ছে কয় কেজি? এটা 7 কেজি। এটা স্যামসাং এর 7 কেজি ডায়মন্ড রাম। আচ্ছা, ওকে, 10 বছরের গ্যারান্টি। ওকে, 36,900 রেগুলার প্রাইস। আচ্ছা, আমরা অফার দিয়ে বিক্রি করছি 29,937 টাকা। 29,937 টাকা। কিন্তু আচ্ছা, প্রথম 5 জনের জন্য থাকবে কত? মাত্র 26,900। 26,900 টাকায় প্রথম 5 জনের জন্য স্যামসাং ব্র্যান্ডের 7 মানে কেজি। 10,000 টাকা ডিসকাউন্ট। এগুলো তো কাপড় শুকিয়েও দিবে? হ্যাঁ, শুকাই দিবে। আচ্ছা, এগুলো ধোয়া শুকানো বাংলাদেশের যে কোনো জায়গায় আচ্ছা, বিনামূল্যে ফিটিং করে দিবে। ওকে, জি ভাইয়া, শার্পের ওয়াশিং মেশিনটা নিতে চাই। ওকে, জসিম বেগম, জেসমিন বেগম, তাহলে ভাই আপু স্ক্রিনে নাম্বার আছেন, এখন কল দিয়ে আপনি কনফার্মেশন না, করতে এখনই উনি করতে পারে, আমাদেরকে এসএমএস করে রাখতে পারে হোয়াটসঅ্যাপে বা ইমেইলে। আচ্ছা, হোয়াটসঅ্যাপে আপনারা যে নাম্বারগুলো দেখছেন, দুইটা নাম্বার আছে, এখনই আপনি নক করে রাখতে পারেন। রাইট। ওকে, আচ্ছা, আরেকটা বিখ্যাত ব্র্যান্ড আছে হায়ার। হায়ারের এটা 7 কেজি। 7 কেজি। এগুলো তো অটোমেটিক সব? এটা অটোমেটিক। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু প্রথম 5 জনের জন্য দাম পড়বে মাত্র 21,730 টাকা। 21,730 টাকা প্রথম 5 জনের জন্য। প্রথম 5 জনের জন্য, রাইট, 10 বছরের গ্যারান্টি পাবে। 10 বছরের গ্যারান্টি এবং বাংলাদেশে যে কোনো জায়গায় বিনামূল্যে ফিটিং করে দিবে। বাংলাদেশ হায়ারেরটা কিন্তু বিনামূল্যে ফিটিং করে দিবে বাংলাদেশে যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা, ওকে, এরপরে আমরা যদি এরপরে হায়ারেরই আবার 8 কেজি আছে। আচ্ছা, 8 কেজি আছে। 8 কেজি, এটা কিন্তু আপনার মানে এত চমৎকার একটা প্রোডাক্ট। এবং আপনি দেখেন যে এখানে একটা সুবিধা আছে, অটো রিস্টার্ট। অটো রিস্টার্ট। আমাদের দেশে বিদ্যুতের একটা সমস্যা আছে, আচ্ছা, মাঝখানে কারেন্ট চলে যায়। ওকে, তখন কি হবে? সে যেখান থেকে আপনার কারেন্ট চলে গিয়েছিল, মানে কাপড়টা আপনি দেখা যায় অর্ধেক অবস্থায় কারেন্ট চলে গেছে, রাইট, কারেন্ট আসলে ওই জায়গা থেকেই শুরু আবার করবে, ওই জায়গাতে শুরু হবে, সে কিন্তু আর প্রথমে যাবে না। আচ্ছা আচ্ছা, এটা একমাত্র কিন্তু এই আপনার এই একটা মডেল আছে হায়ারে, আর একটা মডেলে আছে। আচ্ছা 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 আচ্ছা, তো এটা 8 কেজি এবং এটা দেখতেও কিন্তু অসাধারণ, অসাধারণ লুকিং। দেখেন, খুবই চমৎকার লুকিং। এটা হচ্ছে 8 কেজির হবে, এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে। এটা প্রথম 5 জনের জন্য পড়বে মাত্র 26,158 টাকা। 26,158 টাকায় 8 কেজি করে কিন্তু 31,900 টাকায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আর 10 বছর গ্যারান্টি থাকছেই। 10 বছরের গ্যারান্টি থাকছে। আর এগুলো কিন্তু ফিটিং বাংলাদেশে ফ্রি, বাংলাদেশে ফ্রি থাকবে। ওকে স্যামসাং ওকে, এবং হায়ার। আচ্ছা, স্যামসাং হায়ারটা ফিটিংটা ফ্রি পাবেন। আচ্ছা, একটু বড় যদি ওয়াশিং মেশিন, হ্যাঁ, আমাদের বড় আছে, আমরা যদি দেখাতে পারি 13 কেজি। 13 কেজি, 13 কেজি কিন্তু আপনার ওয়ারপুল। ওয়ারপুল। আচ্ছা, এটা ওয়ারপুলের হবে, আপনারা দেখতে পারেন। এখানে একটা ফ্যাসিলিটি আছে, সেটা হচ্ছে যে আপনার বাংলাদেশে টপ লোডিং ওয়াশিং মেশিনের মধ্যে যে গরম পানির যে সিস্টেমটা, মানে ঠান্ডা গরম দুটেই আছে, এটা বিল্ট ইন হিটার। আচ্ছা, এটা কিন্তু একমাত্র ওয়ারপুলই আছে। ও মানে ভেতরেই গরম হবে পানি? হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কিন্তু আলাদা গরম পানি দিতে হবে প্রয়োজন নেই আপনার। আচ্ছা আচ্ছা, তো চমৎকার। এই অসাধারণ ওয়াশিং মেশিনটি আপনার, এটা আমাদের যে অফার প্রাইসটা আছে, আপনি শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 46,700 টাকা। 46,700 টাকায় প্রথম 5 জন পাবে এই প্রাইসে। এই প্রাইসে এই 13 কেজি ওয়াশ। এখানে কিন্তু কম্বল, বড় বড় ব্যাট কভার আপনি অনায়াসে ওয়াশ করতে পারবেন। আচ্ছা, ডিরেক্ট কম্বল আপনারা ধুতে পারবেন এবং 10 বছরের গ্যারান্টি পাবেন। 10 বছরের গ্যারান্টি, সারা বাংলাদেশে ফ্রি ফিটিং চার্জ। আচ্ছা, কোনো টাকা লাগবে না ফিটিং চার্জ। আচ্ছা, ফিটিং চার্জটা ফ্রি থাকবে। ওকে, আচ্ছা, এই আবার অনেকে আপনার একটু ছোট চায়, 7.5 কেজি আছে, 7.5 কেজি ওয়ারপুল কোম্পানি ওয়ারপুলের। আচ্ছা আচ্ছা, আমাদের স্পেশাল প্রাইসে পাবে মাত্র 28,340 টাকা। আচ্ছা, 28,340 টাকায় এটা আপনারা দেখতে পারেন। ওকে, অনেকে চায় এলজি নিতে চান, এলজি আবার স্মার্ট ইনভার্টার। স্মার্ট ইনভার্টার, ওকে, স্মার্ট ইনভার্টার পাবে মাত্র 39,900 টাকায়। 39,900 যে কোনো শোরুমে যাবে, দাম নেবে কিন্তু 47,900। 47,900, আমাদের এখানে 8,000 টাকা কম। 8,000 টাকা কম, 39,900। এটা 24 ঘন্টার অফার। যে অফারগুলো দেখছেন দর্শক, সবই 24 ঘন্টার অফার। আপনারা চাইলে কিন্তু একটা মাঝখানে আমি একটা ভালো একটা প্রোডাক্ট দেখাই। আচ্ছা, এটা ওয়ালপুলেরই, এটা মেড ইন ইটালি। এটা কি ওয়াশিং মেশিনই? না, এটা ডিপ ফ্রিজ। এটা মেড ইন ইটালি। ইতালি মানে সরাসরি ইটালি থেকে আসছে। আচ্ছা আচ্ছা, কোনো চায়না কিন্তু না। আচ্ছা, ডাইরেক্ট ইটালি, বডিতে লেখা আছে। চট্টগ্রামে কি আপনাদের কোনো শোরুম আছে? আমাদের চট্টগ্রামে শোরুম না, কিন্তু সার্ভিস সেন্টার আছে, সার্ভিস সেন্টার। আচ্ছা, চট্টগ্রাম থেকে আপনারা নিতে পারবেন, সমস্যা নাই। আচ্ছা আচ্ছা, ওকে। তো এই ওয়ালপুলের যে ডিপ ফ্রিজটা আছে, এটা সরাসরি মেড ইন ইটালি। আচ্ছা, এটা আমাদের একটা অফার আছে, আমরা বিক্রি করি 44,900 টাকা। আচ্ছা, কিন্তু আমাদের 24 ঘন্টার জন্য মাত্র 36,900। 36,000 প্রথম 5 জন এই প্রাইসে পাবে 900 টাকা। ঠিক আছে, এটা ডিপ ফ্রিজ খুবই সুন্দর। ওকে, খুবই চমৎকার ডিপ ফ্রিজ, মেড ইন ইতালি। কারো প্রয়োজন হলে আপনারা নিতে পারবেন। ওকে, আমরা একটু টিভি দেখতে যাচ্ছি ভাই। জি, আচ্ছা, আমরা কি টিভি দেখাবো? হ্যাঁ, আমরা টিভি দেখাই আসেন। আচ্ছা, দুই একটা টিভি দেখাই দিই। টিভিতে দেখি কি স্যামসাং বা সনি। টিভিতে তো আমরা যে অফার দিব আজকে, আচ্ছা, সবচেয়ে ভালো অফার কোন টিভিটাতে আছে ভাই? টিভিতে আমাদের সবচেয়ে যে ভালো অফারটা যেটা আমরা দিচ্ছি, সেটা হচ্ছে আমরা দিচ্ছি হায়ার
এবং রোয়াতে। আচ্ছা 5 বছরের প্যানেল গ্যারান্টি। রোয়া 5 বছরের শুধু প্যানেল না, 5 বছরের প্যানেল, 5 বছরের মাদারবোর্ড, এবং 5 বছরের ফ্রি হোম সার্ভিস বাংলাদেশের যে কোনো জায়গায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত কিন্তু আপনি সার্ভিসটা পাবেন। চমৎকার হোম সার্ভিস। আচ্ছা ওকে, তো আমরা শুরু করি টিভি নিয়ে। আচ্ছা টিভির আমরা একটু বড় টিভি আগে যাই। হ্যাঁ বড় টিভি কত ইঞ্চি? বড় টিভি 65 ইঞ্চি কোনটা? আচ্ছা 65 ইঞ্চি এই পাশে আছে। ওকে, এই পাশে 55 আছে। 55 আছে না? 55 আমরা দেখাতে পারি। উপরে এই যে 55 আছে, রোয়া আছে এখানে। আচ্ছা এটা প্রাইস হচ্ছে আপনার ৭৯,০০০ টাকা। ৭৯,০০০ টাকা 4K টিভি। 4K টিভি, এটা 4K ইউএসডি। এটা প্রথম ৫ জন পাবে মাত্র ৫১,৯০০ টাকা। ৫১,৯০০ টাকায় প্রথম ৫ জন 55 ইঞ্চি 4K টিভি। রাইট, প্রথম ৫ জন। রোয়া ব্র্যান্ডের 5 বছরের প্যানেল গ্যারান্টি। হ্যাঁ 5 বছরের প্যানেল গ্যারান্টি, 5 বছরের হোম সার্ভিস, 5 বছরের মাদারবোর্ড গ্যারান্টি। এবং আপনি পরের যে 5 জন আছে এরা কিন্তু আপনার প্রাইসটা বেশি পড়ে যাবে তখন। তখন সেক্ষেত্রে কিন্তু তাদেরকে কিনতে হবে প্রায় আপনার হচ্ছে এটা ৫২,৯০০ টাকা করে। ৫২,৯০০ টাকা, মানে ১,০০০ টাকা বেড়ে যাবে। ১,০০০ বেড়ে যাবে। আচ্ছা পরের 5 জন, প্রথম 5 জনের জন্য এই প্রাইস, পরের 5 জনের ১,০০০ টাকা বাড়বে। আচ্ছা এটা হচ্ছে হায়ারের কত ইঞ্চি এটা? এটা 4K 55 ইঞ্চি। 55 ইঞ্চি হায়ার 4K টিভি। রাইট, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার, এটা ৭৯,০০০ টাকা প্রাইস। আচ্ছা, আর এটা কিন্তু আমরা যেটা করছি যে ২৪ ঘন্টার জন্য আমরা দেব হচ্ছে মাত্র এটা ৫২,৯০০ টাকা। আচ্ছা ৫২,৯০০ টাকা পড়বে। আর পরে ৫ জন পাবে ৫৩,৯০০ টাকা। ৫৩,৯০০ টাকা। এটা হচ্ছে 55 ইঞ্চি। এটা 4 বছরের গ্যারান্টি। আচ্ছা ৬৫ ইঞ্চি নিলে কত পড়বে প্রাইস? ৬৫,৯০০। প্রথম ৫ জন। আচ্ছা হায়ারের 65 ইঞ্চি 4K না, না, রোয়া 65 ইঞ্চি 4K নিলে হচ্ছে ৬৫,৯০০ টাকা। ৬৫,৯০০। আর হায়ারের 65 ইঞ্চি নিলে সাপ্লাই নাই, সাপ্লাইটা আপাতত নাই। আচ্ছা ওকে ওকে। আচ্ছা এরপরে আমরা যদি যাই, আর রোয়াটার যেটা ৬৫,৯০০ টাকা দিচ্ছি এটা কিন্তু আপনার দাম হচ্ছে ৯৬,০০০ টাকা। ৯৬,০০০ টাকার টিভি এখন ৬৫,৯০০ টাকা ২৪ ঘন্টার জন্য। ২৪ ঘন্টার জন্য। আচ্ছা কেউ যদি 65 নিতে চান, রোয়াটা নিতে চান, নিতে পারবেন। রোয়াটায় 5 বছরের প্যানেল গ্যারান্টি থাকবে। এছাড়া আমাদের 50 ইঞ্চি আছে। 50 ইঞ্চি যদি রোয়া আছে, রোয়ার দাম হচ্ছে ৬২,০০০ টাকা। কিন্তু প্রথম 5 জন পাবে মাত্র এখানে ৪২,৯০০ টাকা। ৪২,৯০০ টাকা, মানে ২০,০০০ ডিসকাউন্ট। 50 ইঞ্চি 4K টিভি আপনারা কিন্তু পাচ্ছেন। রাইট। আর হায়ারে যদি 50 ইঞ্চি নিতে চায় সেম দাম, একই প্রাইস। তার মানে ৪২,৯০০ টাকায় রোয়া হায়ার যেটা। তবে হায়ারে প্যানেল গ্যারান্টি থাকবে হচ্ছে 4 বছর। 4 বছর, রোয়াতে 5 বছরের প্যানেল গ্যারান্টি। আর হায়ার প্রথম 5 জনের পরে যদি কিনতে চায় তাহলে পড়বে, হায়ার পড়বে ৪৪,৯০০ আর রোয়া পড়বে ৪৪,৯০০। ৪৪,৯০০। ওকে, টিভিতে ধামাকা অফার আছে, আপনারা সরাসরি চলে আসবেন। অনেকে কিন্তু চায় আপনার ওই 43 ইঞ্চি চায়। 43 ইঞ্চি। রাইট, 43 ইঞ্চিতে সবচেয়ে কমই কোনটা আছে? আপনার হায়ার আছে 43 ইঞ্চি হায়ার। এটা 4K। 4K এটা কিন্তু ফুল এইচডি না, এটা 4K টা। 4K এটা দাম হচ্ছে আপনার ৪৯,৯০০ টাকা। আচ্ছা, কিন্তু আমাদের যে 24 ঘন্টার যে অফারটা আছে এতে পড়বে মাত্র ৩৩,৯০০ টাকা পড়বে। ৩৩,৯০০ টাকা পড়বে। আচ্ছা, এটা ৩৩,৯০০ টাকা কিন্তু আপনারা নিতে পারবেন। আর আপনার যে কেউ যদি এটা চায়, ফুল এইচডি চায়, যে আমি 4K নিব না, শুধু স্মার্ট টিভি নিব, অনলি স্মার্ট টিভি নিব, সেক্ষেত্রে পড়বে মাত্র ২৮,৯০০। ২৮,৯০০ টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, আর আমাদের কাছে রোয়াও আছে। আচ্ছা, এটা রোয়ার 43 ইঞ্চি 4K। 43 ইঞ্চি 4K রোয়া। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ৪৩,০০০ টাকা। আচ্ছা, এটা 4K না, এটা স্মার্ট টিভি। সরি, স্মার্ট টিভি। আচ্ছা, এটা স্মার্ট হবে। ডিসকাউন্ট প্রাইস কত হবে? এটা ডিসকাউন্ট পাবে মাত্র ২৭,৯০০। ২৭,৯০০ 43 ইঞ্চি ফুল এইচডি মডেল। হ্যাঁ, এটা কিন্তু অ্যান্ড্রয়েড এবং স্মার্ট টিভি। 5 বছরের গ্যারান্টি। আচ্ছা, 5 বছরের গ্যারান্টি সহ। আর আপনার হচ্ছে যদি কেউ 4K চায় তাহলে 4K দাম হচ্ছে ৫২,৫০০ টাকা। আচ্ছা, কিন্তু 24 ঘন্টা যেটা প্রথম 5 জনের রাখবো মাত্র আমরা ৩৫,৯০০। ৩৫,৯০০ টাকায় নিতে পারবেন। ওকে, চমৎকার। একবারে ডিসকাউন্ট অফার অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করলে কিন্তু গিফট বক্স আছে। 32 ইঞ্চি আছে আমাদের কাছে, হায়ার স্মার্ট টিভি আছে। আচ্ছা, হায়ার স্মার্ট টিভি মাত্র ১৮,৯০০ টাকা পাবে। ১৮,৯০০ টাকায় হায়ার স্মার্ট টিভি নিতে পাবে। ঠিক আছে। আচ্ছা ভাই, কিছু ফ্রিজ দেখতে চাই। জি, আমরা ফ্রিজ দেখাবো। ওকে, 24 ইঞ্চির টিভি কি হবে? হ্যাঁ, 24 ইঞ্চি নাই, কিন্তু স্যামসাং এর 32 ইঞ্চি আছে। আচ্ছা, স্যামসাং 32 ইঞ্চি স্মার্ট নিতে পারবেন। অফার প্রাইস মাত্র ২২,৯০০। ২২,৯০০ টাকায়। আচ্ছা, স্যামসাং 32 ইঞ্চি স্মার্ট হবে। আচ্ছা ওকে, আপনারা ডাবল ডোরের কিছু ফ্রিজ দেখতে চাই? আমরা ডাবল দেখাচ্ছি, তবে তার আগে 4 ডোর দেখাই। আচ্ছা, 4 ডোরের ফ্রিজ। ডাবল ডোর তো অনেক দেখাইছি। ওকে, এখন আমরা 4 ডোর দেখাই। দর্শক, একটু আধুনিক কিছু দেখাই। আচ্ছা, যারা এই তো ফ্রিজটা, আচ্ছা, এটা কিন্তু বাংলাদেশে আপনি কোথাও পাবেন না। এই যে 4 ডোরের শার্প ব্র্যান্ডের। কালারটা দেখেন, গোল্ডেন কালার। আচ্ছা, রোজ গোল্ড কালার, একদম মানে খুবই চমৎকার কালারটা। 4 ডোর, এটা একটু খুলে দেখান। 4 ডোর, আমরা অনেকে 4 ডোর বলবে ভাই, আসলে 4 ডোর এই যে 1 ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, সামনে কোনো ডিভাইডার নাই, জন্য স্পেস বেশি থাকবে। রাইট। যেটা ডাবল ডোর হয় কি, যে মাঝখানে একটা ডিভাইডার থাকে। আচ্ছা, স্পেস কমে যায় আর কি। আচ্ছা, ওকে। সো এটা জাপানিজ ব্র্যান্ড শার্পের। এটা আপনার উপরটা নরমাল,
আর নিচেটা হচ্ছে ডিপ। জি, ওয়াশিং মেশিন আছে, আমরা ওয়াশিং মেশিন দেখিয়েছি, ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন এটা আপনারা। কিন্তু ইনভার্টার। আচ্ছা, ইনভার্টার শার্প, এটা কত লিটার ক্যাপাসিটি? এটা আপনার হচ্ছে 589 মডেল, আর ক্যাপাসিটি যেটা নেট ক্যাপাসিটি সেটা 473। 473 লিটারের। কিন্তু আপনার খাবারটা কিন্তু আপনার 6 মাস পর্যন্ত টাটকা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন 10 বছরের গ্যারান্টি পাবেন। আর কারেন্ট বিল মাসে 200 টাকা বেশি আসবে না। 200 টাকার বেশি কারেন্ট বিল আসবে না। আচ্ছা, 473 লিটার। এখানে আমাদের প্রাইস হচ্ছে 1,44,900। আচ্ছা, প্রথম 5 জনের জন্য মাত্র 1,24,900। 1,24,900 টাকা। 1,24,900 টাকায় আপনারা এই ডাবল 4 ডোরের ফ্রিজটা নিতে পারবেন। রাইট রাইট। আচ্ছা, পাশাপাশি ডাবল ডোর একটা আছে পাশে, আমরা যদি দেখাই। ডাবল ডোর শার্পেরই আছে, জাপানিজ ব্র্যান্ড, খুবই চমৎকার। এটা আপনার হচ্ছে 521 লিটার ক্যাপাসিটি। আচ্ছা, 521 ব্ল্যাক লিটার, কালার। ব্ল্যাক কালার, অসাধারণ ফ্রিজটা। আচ্ছা, অসাধারণ একটা ফ্রিজ, এটাও আপনারা দর্শক দেখতে পারেন যাদের আসলে খুবই অসাধারণ। আচ্ছা, এটা 24 ঘন্টা অফারে থাকবে। এটা দাম হচ্ছে আমাদের ডিসকাউন্ট প্রাইস 1,54,900। এটা আমরা অফার দিচ্ছিলাম 1,39,900 টাকা। আচ্ছা, এটা আমরা 24 ঘন্টার জন্য আমরা আর একটু কমাতে পারবো, সেটা আমরা করতে পারবো হচ্ছে 1,35,900। 1,35,900 প্রথম 5 জনের জন্য। লিটার ক্যাপাসিটি হচ্ছে 521 লিটার। মাত্র 1,35,900। 1,35,900। আচ্ছা, একটা কমেন্ট এসেছে, আমরা হোম সার্ভিসের ক্ষেত্রে ভাড়া বা পার্টস আমাদের নিজেদের কি দিতে হবে? না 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 না, কোম্পানি থেকে ফ্রি করে দিবে। কোম্পানি থেকে ফ্রি করে দিবে, সার্ভিসগুলো আসবে। আচ্ছা আচ্ছা, ওকে। কাস্টমারদের কোনো পে করতে হবে না। আমরা আরো কিছু ফ্রিজ দেখতে চাই দর্শক, আপনারা অবশ্যই আসবেন। আসলে মোটামুটি ঘরের সকল আইটেমে কিন্তু অফার চলছে, আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমরা ওই একটু ওয়াশিং মেশিন দেখাইনি মাঝখানে। এটা হচ্ছে ফ্রন্ট লোডিং যারা নিতে চান, কারণ দাম বেশির জন্য অনেকে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ফ্রন্ট লোডিং কিন্তু আপনার ওই যে কাপড়টা ওয়াশটা একটু বেটার হয়, বেশি হয়, ভালো হয়। আমরা দেখাতে পারি এটা হচ্ছে 8 কেজি। 8 কেজি, এটা বিখ্যাত কোম্পানি হায়ারের। আচ্ছা, এটা কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি। লাইফ টাইম ওয়ারেন্টি মানে আপনার আজীবন ওয়ারেন্টি। সো আপনার কিন্তু এটা টেনশন ফ্রি। আচ্ছা, 8 কেজির ফ্রন্ট লোডের যারা নিতে চান, এটা দাম হচ্ছে 53,900 টাকা। আচ্ছা, এখন ডিসকাউন্ট প্রথম 5 জনের জন্য 46,900। 46,900, 46,900 টাকা 5 জনের জন্য, লাইফ টাইম গ্যারান্টি। লাইফ টাইম গ্যারান্টি। বাংলাদেশের সব জায়গায় ফিটিং ফ্রি। ফিটিং ফ্রি, হ্যাঁ, কোনো টাকা লাগবে না। আচ্ছা, কোনো টাকা লাগবে না। কেউ বড়টা চায়, এটা কয় লিটার? এটা 10 কেজি। 10 কেজির হবে 59,900 টাকা প্রথম 5 জনের জন্য। 59,900 টাকায় প্রথম 5 জনের জন্য 10 আর কেজি। এখানে আবার আমাদের আছে কিছু আচ্ছা, ওয়ালটনের আছে, আর একটু কম বাজেট যারা চায়, কম বাজেটে যারা চায়, যেমন আপনার 8 কেজি। 8 কেজি প্রথম 5 জনের জন্য পাবে হচ্ছে মাত্র 39,800 টাকা। 39,800 টাকায় প্রথম 5 জন। আবার 8 কেজি কিছু ইনভার্টার চায়, আচ্ছা, ইনভার্টার 8 কেজি, তাহলে পাবে মাত্র 45,900। 45,900। আবার 6 কেজি আছে আমাদের কাছে। আচ্ছা, 6 কেজির আছে মাত্র 28,900 টাকা প্রথম 28,900। দেখেন, ইতিহাসের সেরা প্রাইস, খুবই চমৎকার। এই দামে ফ্রন্ট লোডেড আপনার কিন্তু হয় না, কোথাও পাবে না। আচ্ছা, পরে 5 জন 30,900 পড়বে। 30,900 পড়বে, ওকে। আচ্ছা, এখানে কিন্তু আপনার ওই ডাবল ডোরের ফ্রিজের কথা বলছিলাম। এই যে ডাবল ডোর যারা নিতে চান, স্যামসাং আছে একটা, স্যামসাং ব্র্যান্ডের আছে, ব্ল্যাক কালার। কত লিটার ক্যাপাসিটি? এটা কিন্তু অনেক বড়, অনেক বড়, 700 লিটার। 700 লিটার। আমরা একটু ভেতরে স্পেস, হিউজ জায়গা, দেখেন বিশাল জায়গা। মাঝখানে কিন্তু আমরা যদি দেখাই, জি, এই যে দেখেন, খুবই চমৎকার জায়গা। হ্যাঁ, 700 লিটার ফ্রিজ দিলে বাসা আপনার ডিপ ফ্রিজের প্রয়োজন হবে না। আচ্ছা, অলরাউন্ডার ফ্রিজ। হ্যাঁ, অলরাউন্ডার ফ্রিজ বলা যায়। আচ্ছা, এটা স্যামসাং কোম্পানি, ব্ল্যাক কালার। এটা কিন্তু খুব ডিমান্ডেবল প্রোডাক্ট। আচ্ছা, মার্কেট প্রাইসিস। ওকে, আমরা 1,70,900 বিক্রি করি এবং ডিসকাউন্ট দিয়ে 1,40,900। আচ্ছা, 24 ঘন্টার জন্য প্রথম 5 জন পাবে মাত্র 1,39,900 টাকা। 1,39,900 প্রথম 5 জন, 700 লিটার ক্যাপাসিটি। রাইট, শুধু কালকের জন্যই পাবে কিন্তু। দ্রুত আসতে হবে। এছাড়া যারা হিটাচি নিতে চান, হিটাচি বাংলাদেশের যে সিঙ্গেল ডোর আছে, মানে ডাবল ডোর না, সিঙ্গেল ডোর, সবচেয়ে বড় ফ্রিজ কিন্তু এটা, হিটাচি। এটা কিন্তু আপনার 600 লিটারের মতো কাছাকাছি। 600 লিটার কাছাকাছি, মানে 601 লিটার নাকি এটা? এটা 601 হচ্ছে গ্রোস ক্যাপাসিটি। আচ্ছা, গ্রোস ক্যাপাসিটি 601 লিটার। বিশাল ফ্রিজ দেখেন আপনি। এই যে এত সিঙ্গেল ফ্রিজের মধ্যে 600 হয় না, হয় না তো। দেখেন, এটা হিটাচির ভেতরে 601 লিটার। এটা যারা হিটাচি কিনতে চান, দেখেন, এটা রেগুলার প্রাইস হচ্ছে 1,69,000। রাইট, ডিসকাউন্ট প্রাইসে থাকবে। এটা শুধুমাত্র প্রথম 5 জন 1,41,960 টাকা। 1,41,960 টাকা। 1,41,960 টাকায় প্রথম 5 জন আপনারা পেয়ে যাবেন। এছাড়া আমাদের ওয়ালপুলের ফ্রিজ আছে, আচ্ছা, ব্ল্যাক কালারের মধ্যে, আপনার 236 লিটার ক্যাপাসিটি, মাত্র 35,490 টাকা। 35,490 টাকা, ফুললি গ্লাস ডোর। গ্লাস ডোরের ভেতরে। একটু বড় ফ্রিজ আছে 253 লিটার ক্যাপাসিটি, মাত্র 39,400 টাকা। 39,400 টাকা, ওকে। আচ্ছা, এছাড়া আপনার যেটা বলছিলাম যে শেয়ার করলে পুরস্কার, মানে আমাদের ভিডিও যত বেশি শেয়ার করবে, স্যামসাং এর পক্ষ থেকে কিন্তু গিফট বক্স থাকছে। আচ্ছা, ওকে, যত বেশি শেয়ার করবে। আর যারা বড় ওয়াশিং মেশিন যাচ্ছে ফ্রন্ট লোডিং এর, এটা 12 কেজি ফ্রন্ট লোডিং, যাদের অনেক বেশি কাপড় চোপড় ওয়াশ করতে হয়, এটার দাম হচ্ছে আপনার আমাদের যে স্পেশাল অফারে মাত্র 66,900 টাকা। 66,900 টাকা
এখন স্পেশাল অফার এবং আজীবন গ্যারান্টি পাবে। আজীবন গ্যারান্টি। আর অনেকে একটু বড় ফ্রিজ চাচ্ছিল, নো ফ্রস্টের ফ্রিজ, আমরা দেখছিলাম কমেন্টস করছিল, তো সেক্ষেত্রে স্যামসাং এর যে এটা নিতে পারে, এটা কিন্তু আপনার নো ফ্রস্ট 253 লিটার ক্যাপাসিটি, 253 লিটার ক্যাপাসিটি নো ফ্রস্ট, এবং এটা কিন্তু আমাদের দাম 56,900 টাকা। আচ্ছা, কিন্তু আমরা কিন্তু 24 ঘন্টার জন্য প্রথম 5 জনকে দিব মাত্র, আমি একটু দেখি কনফার্ম করছি, সেটা হচ্ছে এটা ম্যাক্সিমাম ডিসকাউন্ট কত দেওয়া হচ্ছে সেটা দেখছিলাম আমি। আচ্ছা আচ্ছা, মাত্র 45,900 টাকা, 45,900 টাকায় প্রথম 5 জন নো ফ্রস্ট, নো ফ্রস্ট এটা আপনারা দেখতে পারেন। এবং এটা কিন্তু 20 বছরের গ্যারান্টি, 20 বছরের স্যামসাং এর ইনভার্টার। আচ্ছা, ইনভার্টার, ডিজিটাল ইনভার্টার সিস্টেম, এটা দেখতে পারেন। রাইট, ওকে, পাশে আরো বড় ফ্রিজ আছে আমাদের, বড় ফ্রিজ যারা নিতে চান, 465 লিটার ক্যাপাসিটি, 465 লিটার ক্যাপাসিটি, হিউজ স্পেস। আচ্ছা, অনেক স্পেস, অনেক স্পেস। এটা একটু নরমাল, আচ্ছা, এটা হচ্ছে ডিপের পার্টটা, এটা দেখতে পারেন। এগুলো ডিসকাউন্ট প্রাইসে কি ইএমআই তে নিতে পারবে কি? না, ইএমআই টা জাস্ট অ্যাড হবে। আচ্ছা, ওকে, 1,12,900 টাকা প্রাইস। আচ্ছা, অফার মূল্য ছিল 92,900 টাকা, কিন্তু আমরা স্পেশাল অফার দিতে পারবো মাত্র 88,900 টাকা, 88,900 টাকা স্পেশাল অফারে। আচ্ছা, অফারটা শুধুমাত্র আগামীকালকে? হ্যাঁ, শুধুমাত্র আগামীকালের জন্য আমাদের অফারটা। এছাড়া আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট আমি দেখাতে পারি, যেমন আমাদের মাইক্রোওভেন আছে, রাইস কুকার আছে। মাইক্রোওভেনে কিন্তু বিশাল ডিসকাউন্ট আছে। আচ্ছা, মাইক্রোওভেনে অফার আছে, যেমন আমাদের এই যে মাইক্রোওভেনটা আছে, আচ্ছা, এটা দাম কিন্তু 42,900। আচ্ছা, কত লিটার বা কত কেজি? কিন্তু বাংলাদেশের সবচেয়ে বড় ওভেন, বাংলাদেশের সবচেয়ে বড় মাইক্রোওভেন। জি, এটা তো ক্যাপাসিটি হচ্ছে 45 লিটার ক্যাপাসিটি, 45 লিটার ক্যাপাসিটি। এর চেয়ে বড় ওভেন কিন্তু বাংলাদেশে নাই, আচ্ছা, ফ্যামিলি ইউজের জন্য আর কি, ওকে ওকে, ডোমেস্টিক পারপাসে 45 লিটার। এটা অল ইন ওয়ান, কেক, বিস্কিট, গ্রিল সবকিছু করা যাবে, এমন কিছু নাই যে করা যাবে না। এখন অফার প্রাইস প্রথম 5 জন পাবে 25% ফ্ল্যাট ডিসকাউন্ট, সেক্ষেত্রে মাত্র 27,900 টাকা। আর পরে 5 জন পাবে হচ্ছে আপনার 29,900 করে, 29,900 করে। রাইট। আচ্ছা আচ্ছা, ওকে। তো পাশাপাশি আমরা যদি দেখাই, এই পাশে আরো ওভেন আছে, আপনারা সরাসরি আসলে হয় কি নিতে পারবেন। হ্যাঁ, এখানে আমাদের বেশ কিছু ওভেন আছে, যেমন আপনার স্যামসাং এর আপনার এটা হচ্ছে আমাদের 23 লিটার ক্যাপাসিটি, আমাদের অফার মূল্য 22,900 টাকা। এটা শার্পের মাত্র 16,300 টাকা প্রাইস। ওকে, এটা হচ্ছে ওয়ালপুলের আছে, বিখ্যাত কোম্পানি, মাত্র 15,999 টাকা। আচ্ছা, এই যে 10,000 টাকাও দেখছি আমরা। হ্যাঁ, এটা 9,990, এটা 9,990 টাকা ওয়ালপুলের। আপনারা দেখা যাচ্ছে এই অফারে যারা নিতে চান আপনারা ওভেন নিতে পারবেন। রাইট। এছাড়া আমাদের আর কিছু প্রোডাক্ট আছে, হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্ট আছে, গিজার আছে, গিজারেও কিন্তু অফার আছে, যারা গিজার নিতে চান। বিখ্যাত কোম্পানি শামিমের গিজার আছে। আচ্ছা, শামিমের গিজার এখন হচ্ছে 45 লিটার ক্যাপাসিটি, 10,800 টাকা। আচ্ছা, এখানে আমরা ফ্ল্যাট ডিসকাউন্ট দেব আপনাকে 15% ফ্ল্যাট ডিসকাউন্ট দেওয়া যাবে এখানে। এছাড়া গার্মেন্টস আয়রন আছে, অনেকে হয় কি যে কাপড়ের শোরুম আছে, তারা যে কাপড়গুলো হ্যাং করে রাখে, আচ্ছা, আয়রন করার জন্য আমাদের গার্মেন্টস আয়রন আছে। এটা কিন্তু ফিলিপস কোম্পানির, আপনারা চাইলে কিন্তু এটা প্রাইস কিন্তু আমরা খুব সহনীয় পর্যায়ে রাখছি, মাত্র 17,500 টাকা। 17,500 টাকা, বিখ্যাত কোম্পানি ফিলিপস এর। আচ্ছা, 17,500 টাকা জি, ডিসকাউন্ট প্রাইস। রাইট। গার্মেন্টস আয়রন নিতে পারবেন। তো নেওয়ার সিস্টেমটা জানতে যাচ্ছে ভাই, অর্ডার করার সিস্টেমটা কি? অর্ডার সিস্টেমটা হচ্ছে আমাদের সবাই তো শোরুমে আসতে পারবে না, যারা ঢাকার বাইরে থেকে আছে। হ্যাঁ, ফাইন। আমাদের অর্ডার সিস্টেম হচ্ছে যে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট আছে। আচ্ছা, ওনারা চাইলে আমাদের ব্যাংকে ওনারা ফান্ড ট্রান্সফার করতে পারবে। আচ্ছা, তারপরে হচ্ছে ওনাদের বিকাশ বা নগদের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট করতে পারবে। আচ্ছা, আর এছাড়া আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো আছে, আচ্ছা, এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করলে কিন্তু ওনারা বিস্তারিত জানতে পারবে। শুধুমাত্র আগামীকাল রাত 9টা পর্যন্ত? হ্যাঁ, আগামী রাত পর্যন্ত। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা যারা নিতে চান চলে আসতে হবে। আপনাদের এই তিনটা শোরুমে এই অফার রয়েছে? হ্যাঁ, আমাদের সবগুলো শোরুমে এই অফার আছে, আমাদের অনলাইন আছে, আমাদের ওয়েবসাইট আছে, wholesalecity.com.bd। ওনারা ওয়েবসাইট ভিজিট করলেও কিন্তু আমাদের এই অফার সম্বন্ধে জানতে পারবেন, অফারটা। এবং আমরা ক্যাপশনে দিয়ে দিয়েছি তিনটা শোরুমের অ্যাড্রেস, পেজ তো আছে আমাদের, হোলসেল ইলেকট্রনিক সিটি, যে কোনো কিছু জানার জন্য আপনারা। আর আগামী কালকে সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকবে? হ্যাঁ, আগামীকাল সকাল 10টা রাত পর্যন্ত খোলা থাকবে। আচ্ছা, ওকে। তো যেটা আমরা বলছিলাম, আমরা ফ্রিজে অফার দেখিয়েছি, আপনারা এসিতে অফার পাবেন, আপনারা টিভিতে অফার পাবেন, মোটামুটি হোম অ্যাপ্লায়েন্সের সকল আইটেমে অফার রয়েছে। রাইট। তো আমরা আবারও বলছি দর্শক, 42% ডিসকাউন্টে, মানে প্রথম 5 জন যারা আগে আসবে তাদের জন্য একটা অফার, রাইট, পরের 5 জনের আরেকটা অফার, মানে 10 জনের জন্য প্রতিটা প্রোডাক্টে অফার। রাইট। আচ্ছা, ওকে। তো মোটামুটি তো আমরা শেষ পর্যায়ে চলে এসেছি দর্শক। আমরা আবারও বলছি, গরম পানির গিজারের ওকে পার্টস কোনটা কত ভাই? 2 বছরের কয়েল ওয়ারেন্টি আছে। আচ্ছা, 2 বছরের কয়েল গ্যারান্টি। এটা শুধু শামিমটাই আছে, গিজার শুধু শামিমে আছে, রেগুলার প্রাইস থেকে 15% ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, তো আমরা মোটামুটি দর্শক যেটা বলছিলাম, শোরুমটা অনেক বিশাল, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে যারা নিতে চান
মোটামুটি সকল ব্র্যান্ডের প্রোডাক্ট খুব রিজনেবল প্রাইস আপনারা পেয়ে যাবেন। আর এটা কিন্তু আমরা আবারও বলছি 24 ঘন্টার অফার। 24 ঘন্টার অফার। আচ্ছা, শুধুমাত্র 24 ঘন্টার অফার, বছরের শেষ এবং সেরা অফার। সেরা অফার। রাইট। আপনারা দ্রুত যোগাযোগ করতে হবে, আর যারা নিতে চান চলে আসতে হবে, এবং ডিসকাউন্ট প্রাইসে। এটাই তো ফাইনাল প্রাইস। এটা ফাইনাল প্রাইস। ফাইনাল প্রাইস ফোন দিয়ে আর দামাদামি করবেন না। দামাদামি করা যাবে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো আপনারা সরাসরি চলে আসবেন, এসে দেখে শুনে সারা বাংলাদেশ থেকে এই অফারে আপনারা আগামী 24 ঘন্টা, আমরা বারবার বলছি কারণ অনেকে 5 দিন পরে ফোন দিবে, 7 দিন পরে ফোন দিবে না, সেক্ষেত্রে ওই যে তারা আমাদের যে রেগুলার যে ডিসকাউন্ট প্রাইসটা আছে সেক্ষেত্রে ওনারা পাবে, ডিসকাউন্ট প্রাইসটা পাবে, রেগুলার পাবে। আচ্ছা আচ্ছা, তো এই অফারটা হট অফারটা শুধুমাত্র 24 ঘন্টার জন্য। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে আপনারা চাইলে চলে আসতে পারেন হোলসেল ইলেকট্রনিক্স সিটি। আর আসার আপনি এইখানে লোকেশনটা একটু বলে দিবেন। আচ্ছা, আমাদের শোরুম লোকেশন বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে শ্যামলী যে ক্লাব আছে, ক্লাব মাঠ, একদম মেইন রোডে, একবারে শ্যামলী বাস স্ট্যান্ড থেকে ভেতরে ক্লাব মাঠ। ক্লাব মাঠের পাশে বিল্ডিং এ এটা আমাদের। এছাড়া আদাবর যে থানা আছে, আদাবর থানার উল্টা পাশে আমাদের শোরুম আছে। আদাবর থানাটা ঠিক অপোজিটে আর কি। আচ্ছা। আর মোহাম্মদপুর জাপান গার্ডেন সিটি, এটার অপোজিটে আমাদের 2টা শোরুম আছে। সবগুলোই আপনাদের আগামীকালকে খোলা আছে? সবগুলো আগামী খোলা আছে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। খোলা। তো দর্শক, আপনারা সরাসরি আসবেন, এসে দেখে শুনে অফার লুফে নেবেন। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা এখনই ফোন দিয়ে বিস্তারিত জানতে পারবেন। যার যেটা লাগে দ্রুত আপনারা কল দিয়ে অর্ডার করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী লাইভ ভিডিওতে। এবং শেয়ার করেন, শেয়ারে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবে, স্যামসাং এর পক্ষ থেকে আপনারা গিফট বক্স পেয়ে যাবেন।